আসসালামু আলাইকুম। চমৎকার এই ডিসি ফ্যানটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটি একটি 12 ভোল্টের সোলার ফ্যান। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে আপনি এই ফ্যানটি চালাতে পারবেন। 12 ভোল্টের একটা 5 mAh ব্যাটারি দিয়ে যদি ফ্যানটি চালান, ব্যাটারি দিয়ে ফ্যানটি মিনিমাম 2 থেকে আড়াই ঘন্টা একটানা ফ্যানটি চলবে। খুবই হাই স্পিড এই ফ্যানটি, খুবই সুন্দর লুকেটিভ বডি এবং খুবই মজবুত একটি ফ্যান।